হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো Oppo A3s ফোনের স্ক্রিন রেকর্ডিং সাউন্ড প্রবলেম নিয়ে। অনেকের ক্ষেত্রে দেখা যায় সমস্যায় ভুগতে হয়, আমি যেমন ভুগেছিলাম। তাই প্রথমে আমরা যেটা করব, এইখানে দেখব যে সেটিং একদম কর্নারে এই পাশটায় আছে। সো আমরা সেটিং এ চাপ দেব। চাপ দেওয়ার পরে আমরা আস্তে আস্তে নিচে আসব। একদম নিচে এসে দেখব যে সিস্টেম অ্যাপ, ঠিক এই জায়গাটায় আমরা চাপ দেব সিস্টেম অ্যাপসে। এখান থেকে যাওয়ার পরে দেখব নিচে স্ক্রিন রেকর্ডিং, সেই জায়গাটায় চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখা যাবে যে এবার আছে অ্যালাউ সাউন্ড রেকর্ডিং। আমি অন করে রেখেছি। এটা যদি অফ থাকতো তাহলে অন করে দিতে হতো, অন করে দিলেই এটা কাজ করতো। যদি আমারটা অন করে আছে, অন থাকলে পারে তার দরকার নেই। যদি অফ থাকতো তাহলে এখানে অন করে দিলে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমরা খুব সহজেই করতে পারবো যদি কারো সমস্যায় ফেল করতে হয়।